মানিকগঞ্জের সিংগাইলের কালিয়াকৈরে আজ ইতিহাস রচিত হচ্ছে। ৮৫ হাত লম্বা নতুন ব্যাচের নৌকা প্রথমবার নামছে পানিতে। চারপাশে গ্রামবাসীর ভিড়, তালে তালে চলছে টান আর হৃদয় কাঁপানো আনন্দধ্বনি। চোখের পলকে যেন বদলে যাচ্ছে গ্রাম। ঐতিহ্যের এই মহাযজ্ঞ আপনি দেখছেন সরাসরি আমার ক্যামেরায়। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি এমন মুহূর্ত খুব কমই দেখেছেন। আর ভুলবেন না এখনই লাইক দিয়ে সোনার বাংলার এই গল্প ছড়িয়ে দিন সবার কাছে। কে তৈরি করেছে এই বিশাল নৌকা? ফরিদপুরের অমল সূত্রধর, যিনি বিখ্যাত নৌকা ব্যাচের কারিগর ভীম মিস্ত্রির মেয়ের জামাই। আপনার নামটা যদি বলতেন। আমার নাম অমল সূত্রধর। আজ শুধু নৌকা নয়, নামানো হবে ভালোবাসা, ঐতিহ্য আর এক টুকরো বাংলা সংস্কৃতি পানিতে। আপনার ব্যবসা বাইস আছে, সেটা কি অংশগ্রহণ করবে তারা? ইনশাআল্লাহ। আপনারা নামালেন। নৌকা নামানোর আগে চলছে পূর্ণ প্রস্তুতি। অমল মিস্ত্রি নিজের হাতে পুরো নৌকা ধুয়ে দিলেন জল দিয়ে। তারপর দুধ দিয়ে আবার ধোয়া হলো, যেন মায়ের সন্তানের প্রথম স্নান। নৌকার মাথায় সরিষার তেল, সিঁদুর, ধান দুব্বা, আগরবাতি আর মোমবাতির আলোয় জ্বলজ্বল করছে এই বিশাল কাঠের দেহ। একজন গ্রামের মুরব্বী এগিয়ে এসে দোয়া করলেন, এই নৌকা জিতুক, গ্রামের নাম উজ্জ্বল করুক। আল্লাহ সৃষ্টিকর্তা, তুমি ঠিক করে সহ্য করো গো। পানির মধ্যে চলে আগুন, পানির মাটি বাতাসের তৈরি। আল্লাহ আমিন আমিন। ধীরে ধীরে নৌকার দুই পাশে জড়ো হতে লাগলো মানুষ। বৃদ্ধ, যুবক, কিশোর, সবার চোখে একটাই স্বপ্ন, আজ প্রথমবার এই নৌকাকে ছুঁয়ে দেখবে তারা। শুধু ছোঁয়া নয়, টেনে নামাবে নিজের হাতে। কারো হাতে মোটা দড়ি, কারো হাতে বাঁশ। অবশেষে সেই মুহূর্ত এলো। প্রায় ৪০ জন চিৎকার করতে করতে টানতে লাগলো নৌকা। মাঠ ভর্তি সবুজ ঘাসে যেন এক বিশাল ড্রাগন এগিয়ে আসছে। একজন কলা গাছের কাণ্ড সরিয়ে দিলেন, যা নৌকার নিচে ছিল। কতটা যে আনন্দ হচ্ছে, এখানে উপস্থিত না থাকলে বোঝা যাবে না। কেউ বলল ১০০ জন লাগবে এই নৌকা নামাতে। নৌকায় এত অনেক ওজন, আমার শক্তিতে আমরা পারতেছি না। আরো ১০০ জন লোক লাগবে, আরো ১০০ জন। যেহেতু বিলে নামাতে হবে, তাই ঘুরিয়ে দিল সবাই। পায়ের নিচে জমে থাকা বৃষ্টির পানি ছপ ছপ শব্দ করছে। ঘাসের ভিতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে নৌকা।
গরম প্রচুর প্রচুর গরম। কেউ ছায় গিয়ে হাঁপাচ্ছে, কেউ কোদাল দিয়ে আইন কেটে দিচ্ছে পথ পরিষ্কার করতে। একটু টান একটু জিরান, ঘেমে একাকার সবাই। কিন্তু কারো মুখে বিরক্তি নেই, শুধু হাসি আর আনন্দের ঢেউ। তালির শব্দ, চিৎকার আর পুরনো দিনের ডেকে ডেকে টান, সব মিলিয়ে যেন সময় ফিরে গেছে কয়েক দশক পেছনে। পর্যন্ত কাশ এবং হাঁটু পর্যন্ত পানি এতে আমি ভিডিওটি করছি। অবশ্যই আমার এই কষ্টটা আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই একটা লাইক করে দিবেন, এটা আমার চাওয়া। অবশেষে সেই শুভ সংবাদ, নৌকা পানিতে নেমে গেল। নেমে গেছে। এই যে নেমে গেল নৌকাটি, এখন এই যে নৌকাটি নেমে গিয়েছে, দেখুন নৌকাটি নেমে গিয়েছে। পানির উপর ভেসে উঠল যেন এক স্বপ্নের জাহাজ। দেখা গেল নৌকাটি খুব সুন্দর ভাসছে। মাল্লারা খুশিতে জল দিল নৌকার মাথায়। হাসি, চিৎকার, করতালি সব মিলিয়ে এক উৎসবের মুহূর্ত। যোগ যদি থাকে তাহলে কি হইব? যোগ যদি থাকে আমি ধোকে ওকে ছিঁড়ে ফেলাবো। তাই নাকি? আমি দুধ দিকে ধরাই না। নৌকা পানিতে নামানোর আনন্দ শেষ হলে শুরু হলো মিষ্টি মুখ। আমতলায় বসে সবাই বিশ্রাম নিচ্ছে। একজন মাথায় করে আনলো জিলাপি। গরম জিলাপি হাতে পেয়ে মালাদের চোখে যে আনন্দ, তা যেন নৌকা বাইছে জেতার আনন্দের মতোই। কেমন? মিষ্টি লাগেনি? তাই মিষ্টি লাগে, ভালো।
জিলাপির মিষ্টি গন্ধ আর হাসি মিলে এক অপরূপ দৃশ্য। জিয়ার একজন চাপা নাই দেওয়া কেমবে চাপায় হমার ইয়ে দেহিস কুলিতে না জানি কে বেনছে রে টুপলা করতে দৌড়তে পারে আমার দৌড়তে ভাগ ভাইছে ঠিক মানুষ নাকি মাল্লাদের মিষ্টি খাওয়ানোর পর এবার পালা গ্রামের মানুষদের। সোনারতরী নৌকার একজন মাল্লা ঘরে ঘরে গিয়ে মিষ্টি বিলাচ্ছেন। আমাদের গ্রামবাসী অনেক আনন্দিত মানুষ করে এই জন্য মিষ্টি মুখ করেন নৌকা নামাইলাম আজকে সোনাতরি নৌকা নামাইলাম। কারো বিল্ডিং, কারো টিনের ঘর, বাংলার এই ভালোবাসা, এই মাটির টান, এটাই আমার সোনার বাংলা। আমরা যে সোনাতরি নৌকা নামাইলাম আপনাদের কাছে একটু দোয়া পাচ্ছি। আমরা দোয়া করি সোনাতরি তো বাংলাদেশের সেরা তরি। আচ্ছা এই জন্য আপনাদের তো পারো সোনাতরি নৌকা নামাইলাম ওইটার জন্য বসেন। হ্যাঁ যদি আমার খাইবার টেবার দেওয়া হয় তাহলে তো আপনাদের বসুন। আজ শুধু নৌকা পানিতে নামানো হয়নি, পানিতে নামানো হয়েছে ঐতিহ্য, ভালোবাসা আর গ্রামের মানুষের একতা। যারা এখানে ছিলেন তারা জানেন এমন দৃশ্য জীবনে একবার দেখার মতো। আপনি যদি এই মুহূর্তগুলো উপভোগ করে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার অনুভূতি, আর গ্রামের এই গল্প পৌঁছে দিন সবার কাছে, কারণ এটাই আমাদের শেকড়, এটাই আমাদের পরিচয়।